এই ছোট বানরের বাচ্চাটি তার মাকে হারিয়ে ফেলে, যার ফলে তাকে নিজে থেকেই সারভাইভ করতে হচ্ছে। একটি মেয়ে জঙ্গলে এই বানরটিকে নোটিস করে, সে এটিকে দুধ খাওয়ায় এবং তারপর থেকেই বানরটি সেই মেয়েটির পিছু ছাড়ছে না। মেয়েটির খুব দয়া হয়, সে বানরের বাচ্চাটিকে তার বাসায় নিয়ে আসে। এটিকে গরম পানি দিয়ে প্রথমে গোসল করানো হয়, তারপর একে বেশ কিছু খাবার খাওয়ানো হয়। এই বানরটি ধীরে ধীরে সব ধরনের খাবার খেতে শুরু করে। এই বাড়িতে তার খাবার এবং চলাফেরায় কোনো অসুবিধা হচ্ছে না। এটি ইচ্ছেমতো ঘুমায়, খেলাধুলা করে, এমনকি এটি বাড়ির কাজও করতে শুরু করে দেয়। যাক, বানরের বাচ্চাটি নতুন কোনো ঠিকানা পেয়ে গেল, কিন্তু এটির মন খারাপ, কারণ আপনি ভিডিওটি লাইক করছেন না।